হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার এই নতুন চ্যানেলে এটি প্রথম ভিডিও। প্রথমেই বানাতে চলেছি মুরগি মাংসের ঝোল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। এই যে দেখে নিন, মুরগির মাংস, মুরগির ঝোল করব। মাংস রান্না করার জন্য যা যা লাগবে এখানে আমি সব নিয়ে নিয়েছি। দেখুন, এই যে পেঁয়াজ কুচি, একটা আলু কেটে নিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা দুটো, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল এখানে সব নিয়ে নিয়েছি। এগুলো এবারে আমি বেটে নেব। এখানে রসুনটা নিয়ে নিয়েছি। দেখুন, রসুনটা আগে ছিঁচে নিচ্ছি। এবারে আদাটাও ছিঁচে নিচ্ছি, ছিঁচে বেটে নিচ্ছি। দেখুন, মাংসটা বড় সাইজের এনেছে বাজার থেকে। যে দেখুন, এটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবারে মাংসের মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখুন, এবারে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নেব। মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, মাংসটা ধুয়ে নিয়েছি। দেখুন, এবারে এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, তেল দিয়ে দিচ্ছি। দেখুন, একটু আদা বাটা, একটু রসুন বাটা, ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক আছে। এবার আমি জলটা ফেলে দিয়ে জামটা দিয়ে উনুনে রান্না করার জন্য জ্বালন আমি নিয়ে যাচ্ছি। দেখুন, বন্ধ করো। উনুনটা জেলে নিচ্ছি। দেখুন, ধরে গেছে আমার। উনানটা জেলে নিয়েছি। দেখুন, এবারে কড়াইটা বস করিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দিচ্ছি। দেখুন, রসুনটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি আদা দিয়ে দিচ্ছি। দেখুন, আদা রসুন সব দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি।
গেছে, এবারে এর মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো না দিয়ে দিচ্ছি। মশলাটা গুলে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। মাংসটা আমার ভাজা হয়ে গেছে, এবারে গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য জল দিয়ে বাটিটা ধুয়ে নেবো, ভালো করে নেড়ে নেবো, মশলাটা মাখিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে রাখতে দেখুন, ভালো করে নেড়ে নিয়ে এবারে ঢেকে দিচ্ছি। ঢাকাটা একবার খুলে নেব, নেড়ে নিচ্ছি। মাংসটা হতে আমার দেরি আছে, এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা কষে নিয়েছি। এটা হয়ে গেছে, আর একটু নেড়ে নেবো। কষা হয়ে গেছে, এবারে এর মধ্যে জল দিয়ে একটু দেখুন। নেড়ে নেবো, এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটিয়ে নেবো। বল, সামনে একটু নুন দিয়ে দেবো। নেড়ে নিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে,
একটু সামান্য ফুটিয়ে নেব। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। মাংস রান্না আমার হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এবারে এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নেব। কষাটা দেখতে দারুণ হয়েছে, দেখুন। কষাটা একটু তুলে নিয়েছিলাম, দেখুন ঝোলের চাইতে কষাটা দারুণ লাগছে। পরিবেশন করে দিচ্ছি, দেখুন। সবারই জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখুন। এবারে আমি কাগজি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমরা এবারে খেয়ে নেবো।